হ্যালো বন্ধুরা, তাহলে আবারও এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাতে চলেছি চিজ অমলেট রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি দিলাম হচ্ছে দুটো পেঁয়াজ কুচি, হাফ ক্যাপসিকাম কুচি, দুটো লঙ্কা কুচি, হাফ গাজর কুচি আর দুটো ছোট ছোট টমেটো কুচি। এটা দিয়ে এখন আমি চিজ অমলেট বানাবো। দুটো ডিমও লাগবে, ডিমটা আমি নিয়ে আসছি। দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে আমি সামান্য নুন, কারণ চিজে অলরেডি নুন থাকে। সামান্য দেব গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা, টমেটো কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি। এটা আমি মিশিয়ে নেব। এবার আমি বাটারটা দিয়ে দিলাম। এবার আমি এই ডিমের এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা মোজরেলা চিজ আর কিছুটা প্রসেস চিজ। মোজরেলা চিজটা আমি ভেতরে দিয়ে দেবো। এবার আমি প্রসেস চিজটা একটু ছোট ছোট করে কেটে কেটে কিউবের মতন দিয়ে দিচ্ছি এর মধ্যে। হাফটা দিলেই হয়ে যাবে। প্যাকেটে এবার আমি একটু উল্টে দেবো। আমি একটু ঢেকে দিচ্ছি। এটাকে আবার একটু আমি উল্টে দিচ্ছি। আবার এটাকে একটু ঢেকে রাখতে হবে 2 মিনিটের জন্য। আমাদের এটা হয়ে গেছে। এবার এখানে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি একটু। হয়ে গেছে আমাদের রেডি। তাহলে কেমন লাগলো তোমাদের ভিডিওটা? বাড়িতে ট্রাই করবে অবশ্যই, আর আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমি আরও ভিডিও দিতে থাকবো, তো নিশ্চয়ই জানাবে।
তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না ভিডিওটি ভালো লাগলে। চলো, গুড নাইট।